আমরা আসলে সঠিক সময়ে আগরতলা এসে পৌঁছাইনি। এখন এখানে আমরা পৌঁছেছি গতকাল দিনের বেলায়। গতকাল ছিল হোলি, ফলে পুরো শহর জুড়ে রং মাখামাখি চলছিল এবং সব দোকানপাট, শপিং মল বা অধিকাংশ প্রতিষ্ঠান বন্ধ ছিল। একই সাথে গতকাল এখানে রাজ্যসভার শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে। কিছুদিন আগে যে নির্বাচন হয়ে গেল, ওই নির্বাচনের ফলাফলের ভিত্তিতে গতকাল এখানে কেন্দ্রীয় পর্যায়ের অনেক নেতা নেত্রীরা আসছিলেন এবং গতকাল এখানে আসছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ফলে পুরো শহরটাই নিরাপত্তার চাদরে ঢাকা ছিল। এছাড়া আজকে সকালে উঠে পত্রিকায় দেখলাম যে অনেক জায়গায় দাঙ্গা হয়েছে দলীয় রাজনৈতিক কারণে বা ভোটাভুটির কারণে। সে সমস্ত দাঙ্গা হাঙ্গামার কারণেও পুরো শহর বা এলাকা জুড়ে থমথমে অবস্থা। আর এখন বাজে সকাল প্রায় 10টা, অথচ এখনও পর্যন্ত এখানকার মার্কেটগুলো খোলা হয়নি। অধিকাংশ মার্কেট বন্ধ, খাবারের দোকান, তারপরে শপিং মার্কেট বন্ধ। ফলে এই দুটা কারণে আমরা এমন সময় এসে পৌঁছেছি যখন এখানে এসে আমরা খুব ভালো মতো সব কিছু উপভোগ করতে পারলাম না। গতকাল উজ্জয়ন্ত প্যালেস বন্ধ ছিল, তারপরে এখানে আরও যা দর্শনীয় স্থান আছে সবই বন্ধ ছিল। ফলে আমরা এরকম একটা সিচুয়েশনের মধ্যে এখানে এসে পৌঁছেছি। খাবারের মান সম্পর্কে বলো। ইন্ডিয়াতে ঢোকার পর থেকে যে কটা খাবার খেয়েছে তার ভিতরে সবচেয়ে ভালো রুটি সবজি। রুটি সবজি দেশি স্বাদ, না? একদম দেশি ঘরের স্বাদ। ধন্যবাদ। তোমার নাম কি বলো তো? তৃপ্তি গোস্বামী। আগে মুখে খাবারগুলো ঢুকাও, গলা আটকে যায় না আবার, খেয়াল রাখো। মুখ খালি করো, তারপরে বলবো কি নাম। কি নাম বলো? এইবার টুকটাক হয়েছে। সৃষ্টি গোস্বামী নামটা কে রেখেছে? তোমার কোন মা? এই মা? আর নেই তো বাড়ি একটাও? একটাই? অনেকগুলি মা আছে। চারটা মা আছে? 5টা মা আছে। তারা কি ছোট মানে বড় ভাই এরকম ভাগ করা নাকি? হ্যাঁ, একটা বড় একটা ছোট। এই ঠিকই আছে, এরকম আমাদেরও আছে। আমার বড় মা, মেজো মা, সেজো মা, কত মা। সব মা তো এরকম আদর করে খাওয়ায় না, তাই না? আমরা এই তৃপ্তি গোস্বামীকে সাথে করে নিয়ে যাবো বাংলাদেশে। যাবো তুমি? আমি ওরা নিয়ে যাবো, নিয়ে গিয়ে বাংলাদেশে পড়াবো আর বাংলাদেশে বিয়েও দিয়ে দেবো। রাজি? কেন? আর তোমার মা মাঝে মধ্যে কি দেখে আসবে? হবে না? তাহলে তোমার মা বাবাকেও নিয়ে যাবো। কেন?
আমার মা তারা বাড়ি আছে এই যে দেখেন সব আত্মীয় যাচ্ছে। কুমিল্লায়। ওনাদের বাড়ি হলো কুমিল্লার কোথায়? আদিবাসী আপনাদের? আমরা হ্যাঁ আমার মা আমরা মারা ছিল আমরা তো এখানেই হয়েছিল। কুমিল্লা আমার মা তারা বাড়ি আছে, ওনেও বাড়িটা আছে তাই? কিন্তু যাওয়া হয় না আর কি, যাওয়া হয় না ওই ঈদে এমনি ঘোরা দিচ্ছে। তা আপনি বাড়ি থেকে রাখে এখানে এসে খাচ্ছেন কেন খাবার? কোনটা এখানে এই যে ইয়েতে কাজে আসছেন? হসপিটালে আমার হাজবেন্ড ভর্তি আছে। ও আচ্ছা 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 আচ্ছা। কী হয়েছে ওনার? আমার গোলব্লাডারে স্টোন হয়েছে। ও অপারেশন করতে হবে নাই? হয়েছে, অপারেশন হয়েছে। ভালো আছে এখন? এখন সুস্থ আছে। যাক, তার সুস্থতা কামনা করছি, আপনারা ভালো থাকেন। আর বাবা, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, তুমি লক্ষ্মী মেয়ে। আমার একটা তোমার মতো বাবু আছে।